তো এই হচ্ছে আমাদের আরেক বক্স, যদি তোমরা আগের ভিডিও দেখে থাকো। তো এই হচ্ছে সেই বক্সটা, হানি টুইগস, TWIGS, যদি প্রোনাউন্সিয়েশনটা ঠিকঠাক হয়। এই হচ্ছে যে, আমি কি বক্স উল্টো খুললাম? হ্যাঁ, এদিকে আমার সব অ্যাড্রেস দেওয়া আছে। বক্সটা কিন্তু এই কোম্পানি, তোমরা দেখতে পারো বক্সটা এই কোম্পানিরই। এখান থেকে এসছে হানি টুইগস, আর এখান থেকে এসছে এটা। এদের এটা ওয়েবসাইট honeytwigs.co, তোমরা ভিজিট করতে পারো। তারপরে এদিকে সিম, পিছনে আমার অ্যাড্রেস আছে, ওটা দেখে লাভ নেই, আর কিছু নেই। এটাই বক্স, চেঞ্জিং দ্য ওয়ে দ্য ওয়ার্ল্ড ইউজেস হানি। ওয়াও। তো আমাকে এটা 7 জানুয়ারি 2024 মধ্যে শেষ করতে হবে খেয়ে। ম্যানুফ্যাকচারিং হয়েছে জানুয়ারি 2023, রিসেন্টলি হয়েছে। তো একদম দাম দেখতে পাচ্ছ 400 টাকা। এদিকে খালি আছে, এদিকে হাই কোয়ালিটি আরও অনেক ইংলিশ আছে, তোমরা পড়ে নাও, আমি অত ইংলিশ পড়তে পারছি না। আর এদিকেও কিছু লেখা নাই, এদিকেও আবার অনেকগুলো ইংলিশ লেখা আছে। এই একদম ভালো করে দিলাম, পড়ে নাও। আর এখানে তো প্রচুর ইংলিশে ভর্তি। আর এই হচ্ছে আমাদের মেন প্রোডাক্ট, দেখতে পাচ্ছ, মেস ফ্রি হানি। এটা ওয়েট হচ্ছে 144 গ্রাম, এখানে 18টা আছে। তো চলো এটাকে খোলা যাক। সত্যি বলতে আমাকে জাস্ট, আমি এরকমই দেখেছি, আমি জানি না জিনিসটা কি, আমি জাস্ট দেখলাম, আমাকে একটু ইউনিক লাগলো। আমি খুব একটা খাই না, মধু খাই না, এতটা ভালো লাগলো, ইউনিক লাগলো, দেখতে একটা কিউট পাড়া লাগছে। তোমাকে অর্ডার করা যাক, দেখি কি আছে। আর এখানে এখানে একটা ভিতরে ঢুকে গেছে নাকি, না নেই। তো এখানে একটা আছে, আমি দেখতে পাচ্ছি আদা, লেবু, এটা কি বলতে পারছি না, এটা হচ্ছে, এটাও কি নাম জানি না, এটা লিচু, এটাও কিছু একটা আছে, যে জানো কমেন্ট সেকশনে জানো। তো এবার এটাকে খুলতে হবে। এটা একটু স্পেস বেশি পেয়ে গেছে, তো তাই একদম 3টে একদম নিচে ঢুকে গেছে। প্রত্যেকটাতে 3টে করে আছে, তার মানে 1 2 3 4 5 6 318টা। ওয়েট, আর একটা এক এক ফ্লেভার, একটা ফ্লেভার। এটা হচ্ছে কি ছিল ওটা, আদা। ফ্লেভারের নাম লেখা নেই, নাম দিয়েছে এটা টার্মেরিক ইনফিউজড হানি। ওকে, আর একটা ওয়েট হচ্ছে 8 গ্রাম। তো এইগুলো 3টে। এটা হচ্ছে লেমন ইনফিউজড হানি। তারপর এটা ছিল ফুল, ছিল কি এটা, হচ্ছে ভ্যানিলা। ওকে, ভ্যানিলা ইনফিউজ হানি। আর তারপরটা সিনামন ইনফিউজড হানি। তারপরটা লিচি, ন্যাচারাল লিচি হানি। ওকে, আর শেষেরটা হচ্ছে হিমালয়া হানি। তো এ হচ্ছে পুরো মধু। আর আমি জানি না কেন বক্সটা দেখে খুব ভালো লাগলো, আর এরকম প্যাক করা ছিল, তো তাই ভালো অর্ডার করে দেখাই যাক জিনিসটা কি। তো দেখে নিলাম, এটা বোধহয় খুলে কিভাবে, ওকে, আচ্ছা সেটা কিছুই নয়, এটাকে প্লাস্টিক এটা এই কাগজটাকে এভাবে বানানো হয়েছে, এটাকে আমি প্যাক করে জাস্ট এভাবে ভরে দিচ্ছি, ঢুকে যাওয়াই
আমার কাছে ঢুকছে না কেন? দেখতে কত সুন্দর লাগছে। ও আর একটা সিস্টেম করেছি যদিও এখানে, এই দেখো, মানে তুমি এটুকু কেটে এই সাইড দিয়ে খেতে পারবে, মানে পুরোটা কাটবে না। এখানে লেখা আছে টিআর এয়ার, মানে এই যা আছে 50 করে বের হবে। তো যারা কেউ মধু পছন্দ করো তাদের জন্য খুব ভালো। আমি তো 2-1টা ট্রাই করব, বাদ বাকি বাড়িতে সবাইকে দিয়ে দেবো। আমি ওই ভেবে নিয়েছি আরও যে আমি তো মধু খুব একটা খাই না, তাই দেখতে ভালো লাগলো, আমি ট্রাই করা যাক। বাদ বাকি কী আছে সেটা ছোটো ছোটো যেহেতু আছে, আমার বাড়িতে সব যা আছে সব বাচ্চাদের দিয়ে দেবো, তাই একটু মনে হলো নতুন। জানি না তোমরা কেউ দেখেছো কিনা, আমার নতুন মনে হলো, তাই ভাবলাম ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো যায় এটা। দ্যাটস এইটুকুই। বক্সটাও গোল্ডেন কালার। আর হ্যাঁ, এটার দাম যে 400 টাকা দেওয়া আছে, 400 টাকা নয়, এটার দাম পড়েছে, এটার দামও 100 টাকা পড়েছে আমার, 99। আর এটাও আছে ফ্লিপকার্টে আছে মেবি এটা। তো যদি তোমাদের লাগে তো আমি লিঙ্ক দিয়ে দেবো ফ্লিপকার্টের ডিসক্রিপশানে। আমি এটাও ক্রেড থেকে অর্ডার করেছি, তাই আমি 99 পেয়ে গেছি। জানি না তোমরা কততে পাবে, ফ্লিপকার্টে দাম জানা নেই, আমি জাস্ট মেবি দেখেছিলাম আছে, কিন্তু দামটা জানি না আমি। আর এখানে দেখো যতগুলো ভেরিয়েন্ট ছিল, এক একটা ভেরিয়েন্টে এখানে কতটা কি দেওয়া আছে সবগুলো লেখা আছে এখানে, তোমরা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো যদি ইচ্ছুক হও। আর বাকিটা তো এদের ওয়েবসাইটে পুরো পেয়ে যাবে। আর এটা কোনো স্পন্সর ভিডিও নয়, কেন আমি এখন অত বড়টা কিছু হয়নি যে আমি এখন স্পন্সর ভিডিও বানাবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই বাই। Without heart in your head, you're right, but in my head, you are the bad. I wanna shout to the